শান্ত ভাই, আপনি কিন্তু আমাদের গত ভিডিওতে বলেছিলেন যে আসলে ইন্ডিয়াতে ছাগলের এত টাকা দাম না। না, এত দাম তো নাই ভাই। আমরা কস্ট দিতে দিতে ধরেন, যেমন এবার একটা বিটল ধারি মারা গেল, দুইটা হাই পাঠা মারা গেল, ওই কস্টগুলা কোথায় যাইব? এদের মধ্যেই তো কস্টগুলা ঢুকা যায়। চারটা মারা গেছে মাল, গাড়িতে মাল মারা গেছে। আবার রাজস্থান থেকে যখন কলকাতা মাল আনছি, ওই জায়গায় 3-4টা মাল মারা গেছে। মাল তো আসে ভাই কাট্টু গাড়িতে, আমাদের নিজস্ব কোনো পরিবহন নাই তো ওই দেশে। কাট্টু গাড়িতে মাল আসে কলকাতা, মানে যেই জায়গায় আমরা মাল ঢুকামো, আমাদের নিজস্ব গাড়ি হলো 10 পিস, ওরা মাল ঢুকাই দেয় 15 পিস 16 পিস, তো মাল তো মারা যাইবি। চাপাচাপির কারণে মাল মারা গেছে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদীর বীরপুরে। দর্শক, আমরা দাঁড়িয়ে আছি একটি ছাগলের রাখা হয় এমন একটি জায়গার মধ্যে। মূলত শান্ত ভাই ছাগলের ব্যবসা করে, ইন্ডিয়া থেকে ছাগল সরাসরি এনে ক্রয় বিক্রি করে থাকে। আজকে শান্ত ভাইয়ের কাছ থেকে তার যে ছাগলগুলো রয়েছে তার দাম সম্পর্কে জানবো। শান্ত ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছো তোমরা? আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাই। শান্ত ভাই, আমরা কিন্তু কিছুদিন আগে আসলাম, আপনার ছাগল দেখাইলাম দর্শকদেরকে। জি, দর্শক কিন্তু আবার বলছিল আপনার কালেকশন দেখানোর জন্য, মূলত সেই কারণে আসা। আরো এক চালান আসছে, ওইটা ভিডিও করা হয় নাই, এখন আবার আসছে, এই জন্য তোমাদেরকে ডাকলাম আমি। সপ্তাহে কয়টা চালান আসে? আমরা সপ্তাহে না, আমরা মাসে 3টা চালান করি। প্রতি মাসে 3টা চালান করি। হ্যাঁ, 70 পিস করে। ইন্ডিয়ান ছাগলের চাহিদা কিন্তু বেশ। হ্যাঁ, মোটামুটি ইন্ডিয়ান ছাগলের চাহিদাটা কেন, ওই যে বাচ্চাগুলা সবাই বিক্রি করতে পারে, আর এরা বাচ্চা খুব যত্ন সহকারে বাচ্চা রাখতে হয়, এই জন্য ইন্ডিয়ান ছাগলের চাহিদাটা বেস্ট। আর খাসিগুলো অনেক ওয়েট হয়, ভাই, বাচ্চার কথা যেহেতু বলছেন, অনেকে জানতে চায় বাচ্চা বিক্রি করেন কি? ভাই, আমি মানে এই ভিডিওর মধ্যে আমি উল্লেখ করে বলতে চাই যে ভাই, আমি বাচ্চা বিক্রি করি না, আর বাচ্চার বিজনেসটাও করি না। আর ইন্ডিয়া থেকে বাচ্চা আইনা টিকানোটা অসম্ভব, মানে সম্ভব তো নাই, অসম্ভব, একদম অসম্ভব, এত জার্নি করে। আচ্ছা আচ্ছা। তো এখন তো ভাই যেটা ধরে রাখছেন এটা পাঠা নাকি? হ্যাঁ, পাঠা, এটা ব্রিটল পাঠা ভাই। বিটল পাঠা? এটা ব্রিটল পাঠা। দারুণ, কিন্তু খুব বড়। হ্যাঁ, এটার হাইট হইব ভাই আপনার 43 হাইটের পাঠা। 43? হ্যাঁ, লম্বা কতটুকু আছে? লম্বাটা ভাই তো মাপি নাই, লম্বার কোনো আইডিয়া বলতে পারি না। খাড়া হাইটে আছে 43। ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে? 85 কিলো। 85 কিলো। এটা 6 দাঁতের। এই যে দেখেন ভাই, দাঁত দেখা নিবেন, এই যে 6 দাঁতের। হ্যাঁ, নতুন 6 দাঁত কেবল করলো। দাম কত টাকা এটা? বিটল পাড়াটা ভাই উল্টা পাল্টা দাম চাই তো বিক্রি হয় না। বিটল পাড়া নিতে পারেন ভাই 1,40,000 টাকা। 1,40,000? ওজন হবে 85 কিলো। 85 কিলো? মালটা কি শুকায় গেছে ভাই? এগুলা তো আসিল আপনার 105 কিলো, 100 কিলো এরকম ছিল। আচ্ছা আচ্ছা। কতদিন লাগে আসতে? তো ম্যাক্সিমাম সময় লাগে ধরেন ওই জায়গায় থেকে 3 দিন, এই জায়গা থেকে 3 দিন, 6 দিন লাগে। 6 দিন ওজনটা কমে যায়? হ্যাঁ, কমে যায় ওইদিকে। আচ্ছা, আপনার যে এই জায়গার মধ্যে রাখছেন এখানে সবচেয়ে বড় একটা পাঠা মনে হচ্ছে এটা? হ্যাঁ, সবচেয়ে বড় একটা পাঠা। এটা কি পাঠা? এটা হচ্ছে গিয়ে ভাই, এটা হলো গিয়া বাঘছাপা পাঠা, তোতা। এটাই কোয়ালিটি বলে যে বাঘছাপা। এভাবে দেখাই, এইভাবে দেখেন। এই তো আসলে ছাগলটা কত বড়। এই তো বাঘছাপা পাঠা। এটার হাইট কতটুকু আছে? এটার হাইট আছে আপনার 39-40 ইঞ্চি। 39-40। হ্যাঁ, 40 মাত্র। কেবল ভাই 2 দাঁত করতেছে, কেবল 2 দাঁত করতেছে। এই দেখেন, এক দাঁত ভাঙছে, আরেক দাঁত উঠছে, কেবল 2 দাঁত করতেছে। আচ্ছা আচ্ছা, দারুণ, খুব চমৎকার। হ্যাঁ ভাই। এর ওজন কেমন হবে ভাই? এটার ওজন হইব 95 কিলো। 95 কিলো। আচ্ছা, মুখটা তো সেটা দেখেন, অরিজিনাল তোতা আসলে। হ্যাঁ, এই যে অরিজিনাল তোতা। এই যে দেখেন, হালকা জীবও আছে, এটা জীব বলে না, এই তো ঝালার মালার সবকিছু, মানে সুপার একটা পাঠা। ব্রিডিং এর জন্য কিন্তু পারফেক্ট একটা পাঠা। পারফেক্ট পাঠা। দাম কত টাকা আছে ভাই? এটা আমি এইভাবে বলতে চাই না, এটা আলোচনা সাপেক্ষে কথা বলবো এটার ব্যাপার নিয়ে। আলোচনা সাপেক্ষে? হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা। ঘাড়টা যদি দেখাই। হ্যাঁ, দেখেন তো, এই তো ঝালার, এই তো ঘাড় দেখেন, ঝালার কত, কেবল 2 দাঁত। এই তো ভাইয়া, কেবল 2 দাঁত করতেছে, এক দাঁত ভাঙছে, এই দেখেন, এক দাঁত ভাঙছে, এক দাঁত উঠছে, কেবল 2 দাঁত।
আচ্ছা আর পাঠা আছে নাকি এখানে? হ্যাঁ এই যে একটা পাঠা আছে উদান, এই যে আরেকটা বাচ্চাপা পাঠা আছে একদম দাঁতে নাই, এটা হলো উদান পাঠা ভাই। উদান? হ্যাঁ এটা উদান মানে কি? উদান মানে হলো গিয়ে দাঁত করে নাই, মানে আমাদের ভাষায় হইলো গিয়া দাঁত হয় নাই। আর এই মানে উদান হইলো গিয়া মানে এই আঞ্চলিক ভাষা একটা উদান, দাঁত করে নাই, দাঁত করে। হ্যাঁ বয়স কম, একদম নতুন, একদম নতুন, একদম নতুন। আচ্ছা এটার দাম কত টাকা যাচ্ছে? এটার দাম চাইতাছি ভাই আপনার 70,000 টাকা পাঠাটা। চাওয়া দাম? হ্যাঁ সেম ওটারই ভাই, কিন্তু এটা ওই পাঠাটারই ভাই। পাঠা নিয়ে তো পাঠা নিয়ে এটারই ভাই। ওটার বয়স একটু বেশি, এর বয়স হ্যাঁ হ্যাঁ এটা এটা কেবল 2 দাঁত করলো, আর এটা এখনো দাঁত করেই নাই, দাঁত করেই নাই, দাঁত করে নাই। এটারই ভাই ভাই, এই যে এটারই ভাই। আচ্ছা আচ্ছা তাহলে 2 ভাই এটার মতোই হবে? হ্যাঁ সেম এটার মতনই হবে। বাহ এই তো হরিয়ানা পাঠাগুলা নিয়ে আয়ো, উদান পাঠাগুলা হরিয়ানা। ভাই এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে? ভাই এগুলা সব জঙ্গল থেকে সংগ্রহ করা ভাই। এই জায়গায় না কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, এই জায়গায় এবার শিরোহী আসে নাই, গুজরিও আসি নাই। শান্ত ভাই অনেকে আবার বলে জঙ্গল থেকে সংগ্রহ করা মানে এটা বুঝেন মানে জঙ্গলটা কি ভাই, জঙ্গলটা হইলো মনে করেন আমাদের যেমন এলাকা ভিত্তিক, আমাদের একটা এলাকা আছে বা একটা মহল্লা আছে, ওদেরও মানে জঙ্গলের ভিতরে গ্রাম আছে, গ্রামের ভিতরে সবাই ছাগল পালে, গ্রামের ভিতরে সবাই ছাগল পালে। আচ্ছা এই দেন ডবল হাড্ডির একটা হরিয়ানা বাচ্চা, ডবল হাড্ডি, এই যে উদান, একদম দাঁত করে নাই, একদম দাঁত হয় নাই। এই দেন ডবল হাড্ডির মধ্যে বাচ্চা, এই যে ডবল হাড্ডি বাচ্চা দেখেন, এই কানের লেন্থ দেখেন। এটার দাম কেমন টাকা যাচ্ছে? এই পাঠাটা, এই পাঠাটা দেখেন ভালো করে, এই যে এই পাঠাটা দেখেন, কানের লেন্থ দেখেন, তার শিং দেখেন, তার সব কিছু দেখেন। এই পাঠাটা পড়বো হইল গিয়া ভাই 85,000 টাকা, 85,000 টাকা। এই পাঠাটার ওজন আছে 65 কিলো, 65 কিলো, 65 কিলো। হ্যাঁ মানে এটি কোয়ালিটি সম্পূর্ণ, দাঁতেই নেই, দাঁতই না, এটি কোয়ালিটি সম্পূর্ণ। এগুলাই মানে ওইতে বলে যে হাই পাঠা, বাংলাদেশের হাই হাই পাঠা যে হয়, এগুলার মধ্যে এটি বাচ্চাগুলা তাহলে হাই হাই পাঠা হয়। এটি 45-44 ইঞ্চি হয়ে যায়, 44 ইঞ্চি হয়ে যায়, এগুলা বিশাল সাইজ, বিশাল সাইজের পাঠা এগুলা। আচ্ছা আচ্ছা আজকে কালেকশনে কতগুলো আছে শান্ত ভাই? আজকে কালেকশনে এই তো আরেকটা বাচ্চা আছে, কেবল 7 মাসের বাচ্চা। কোনটা? এই যে ডবল হাড্ডির মধ্যে কেবল 7 মাস, 7 মাস দেখেন কি গ্রোথ, গ্রোথ তো খুব, কানের লেন্থ দেখেন, কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা এটার দাম কত টাকা চাচ্ছেন? এটার দাম দিতেছি ভাই 65,000 টাকা এই বাচ্চাটার দাম। 65? হ্যাঁ এটা বাচ্চা না, 7-8 মাস হয়ে গেছে। বাচ্চা মানে ভাই আপনারা বুঝেন না যে আমি ছোট বাচ্চা বিক্রি করি, আমি কোনো ছোট বাচ্চা বিক্রি করি না, সম্ভব না, কেউ নিবে না ছোট বাচ্চা, মানে ইন্ডিয়ান পার্টিদের কাছ থেকে না, হ্যাঁ খামার থেকে নিন, খামার থেকে নিবেন। এটার ওজন আছে 45-50 কিলো, ডবল হাড্ডির বাচ্চা। এই যে ডবল হাড্ডির গ্রোথ হলে দেখেন, এই যে ডবল হাড্ডি দেখেন, এই যে দেখেন দেখছেন, এইটা বলে ডবল হাড্ডি, এই দেন এটা বলে ডবল হাড্ডি। হ্যাঁ এই যে বাঘচাপা আরো ছাগল আছে দেখেন, এই যে ধারি সব বাঘচাপা, এই তো বাঘচাপা। হাও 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 হাও, বাংলাদেশে তো অনেক মানুষ বাঘচাপা নিয়ে আসে, কোয়ালিটি নিয়ে আসে, এই যে আমরাও কোয়ালিটি আনি দেখেন। হাই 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 তো দেখেন আপনি, এই যে সারা বডি বাঘের মতন, এই যে চেক, এটা বলে বাঘচাপা কালার। হ্যাঁ এগুলো বাঘচাপা। হ্যাঁ এগুলো 4 দাঁত, 4 দাঁতের, 4 দাঁতের, 4 দাঁত পাঠি, দুটোই পাঠি ভাই। এই যে বাঘচাপা ভাই, এইটা প্রেগনেন্ট আছে, এইটা মনে হয় প্রেগনেন্ট নাই, এটা প্রেগনেন্ট। আর আমি যেটা প্রেগনেন্ট এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবো যে এটা 100% প্রেগনেন্ট। এই ব্যাপারে 100% বলবো, কোয়ালিটি সম্পূর্ণ ব্যাপারে ছাগলের সম্বন্ধে বলবো না যে এটা 100% ছাগল। প্রেগনেন্টের ব্যাপারে আমি 100% বলবো যে এটা 100% প্রেগনেন্ট আছে। দাম কত আছে এটা? এটার দাম চাইতেছি ভাই 65,000 টাকা বাঘচাপা ছাগলটা। 65,000? হ্যাঁ 65,000 টাকা। আচ্ছা এটার ওজন কেমন আছে? এটার ওজন আছে 55 কিলো। কয় দাঁতের এটা? এটা 4 দাঁতের। 4 দাঁতের? 4 দাঁতের। আচ্ছা আগে কি বাচ্চা করা হয়েছে জানেন? না ফার্স্ট প্রেগনেন্ট। ফার্স্ট প্রেগনেন্ট ভিউয়ার্স এটা হচ্ছে প্রেগনেন্ট 4 দাঁতের ছাগল। হ্যাঁ ফার্স্ট প্রেগনেন্ট। আপনি যে ধরে রাখছেন, হ্যাঁ হ্যাঁ এটা কি এটা দেখি কয় দাঁত? এটাও 4 দাঁত। এটাও 4 দাঁত? 4 দাঁতের ছাগল। এটাও তোতা। এটাও বাঘচাপা তোতা। আচ্ছা এর দাম কি একই দাম, একই দাম। এই যে ব্রিটল আছে গাবিন ছাগল, এই যে গাবিন ছাগলগুলো ব্রিটলগুলো নিয়েও, এটা একদম গাবিন ছাগল, একদম 3.5 মাস। এই দেখেন পেট, এই যে বাচ্চা, এই যে বাচ্চা নরে, এই দুধের বাটগুলা দেখেন ভাই, একটু দুধের বাটগুলা দেখাইবেন। এটি দুধের জন্য বেস্ট। মানুষ বলে ভাই 3 লিটার 4 লিটার করে, এটা তো সত্য না, 2 লিটার 1.5 লিটার মতন দুধ করে ওরা, খুব ভালো দুধ করে। এটার দাম কত আছে? এইটার দাম চাইতেছি ভাই 80,000 টাকা। কয় দাঁতের এটা? এটা 6 দাঁতের। 6 দাঁত? হ্যাঁ দ্বিতীয় বিয়ান এটা। দ্বিতীয় বিয়ান? হ্যাঁ দ্বিতীয় বিয়ান। এই যে আরেকটা দেখেন,
শুধু ব্রিটল হইলে হইব না, এই যে ভাই কানের লেন্থ দেখেন, কানের চওড়াই দেখেন, এই যে হোয়াইট আক, এই দেন ফুল প্রেগনেন্ট। এটা ফুল প্রেগনেন্ট। হ্যাঁ এরা দুই বোন, এই দেখেন এরা দুই বোন। সাইজ মানে একই কিন্তু দেখতে, কম্বিনেশন কিন্তু এক দুইটা একই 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 বোন দুইটাই হুবহু কপি। এটা ফুল প্রেগনেন্ট, এটা 3.5 মাস 4.5 মাস। এটা প্রেগনেন্ট কিনা আমি বলতে পারি না, এটার ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারবো না। এটার দাম কত টাকা যাচ্ছে? এটা 80,000 টাকা, আর এটা হলো 70,000 টাকা। মানে প্রেগনেন্ট যেটা একটু বেশি, এটার দামটা একটু বেশি হয়, একটু বেশি একটু বেশি হয়। আর এটা প্রেগনেন্ট শিওর না ওইটা? ওটা একটু কম হয়, মানে 1000-10,000 টাকার মতন কম হয়। 1000 থেকে 10,000 টাকা। হ্যাঁ কম হয়, কম হয়। এখানে 70টার মতো আসছে ছাগল। জি জি জি। এর মধ্যে গাবিন কয়টা আছে? গাভিন ছাগল ধরেন আপনার কয়টা হইব, 20-15টার মতন গাভিন হইব। এই যে হলো মেওয়াতি তুতা, মেওয়াতি তুতা। এইগুলো হচ্ছে মেওয়াতি তুতা, এগুলো হচ্ছে মেওয়াতি তুতা। এটা কি প্রেগনেন্ট? এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট। এটাও প্রেগনেন্ট, এটা 3 মাস প্রেগনেন্ট। 3 মাস। কয় দাঁতের এটা? এটা ভাই 6 দাঁত, 6 দাঁতের। 6 দাঁতের। হ্যাঁ এটার ওজন কেমন হবে? এটার কতটুকু হইব, 50 কিলোর মতো নেব ভাই। এগুলো যখন জঙ্গল থেকে কিনা হয় না, অনেক ওয়েট থাকে ভাই, মানে ভয় লাগে এগুলো ধরতে যে ঢুসা মুসা মারবো কিনা, অনেক মানে স্বাস্থ্যবান থাকে। দেখতেছেন না ছাগলের গঠন, দেখতেছেন না? এই যে হরিয়ানা আছে এক পেয়ার, এই যে এটা একদম ফুল গাবিন দুইটাই। হ্যাঁ না ওইটা গাবিন কিনা আমি বলতে পারতেছি না, এটা ফুল গাবিন, এটা ফুল গাবিন। এটা ফুল গাবিন। এই যে খেয়াল করে দেখেন এম কাটিং, সব সব মালে এম, খেয়াল করে দেখবেন এম। এটা ফুল গাবিন ভাই, এটা ফুল গাবিন, ফুল গাবিন না? ফুল গাবিন। কয় দাঁতের হইছে? এটা আজকে সকালে নামছে ভাই। হ্যাঁ হ্যাঁ আজকে সকালে নামছে, কয় দাঁতের? 2-4টা দিন গেলে এটা 6 দাঁতের। এটার কত টাকা দাম যাচ্ছে? এটার দাম 65,000 টাকা দিতেছি ভাই। 65,000 টাকা। 65,000 প্রেগনেন্ট। এটা এটা প্রেগনেন্ট কিনা বলা যায়? এটা বলা যায় না, এটার দাম পড়বে 55,000 টাকা। এটা হবে 55,000 টাকা। প্রেগনেন্ট কিনা না এটা বলা যায় না। বলা যায়। হ্যাঁ এগুলা হচ্ছে 4 দাঁতের, এগুলা হচ্ছে 4 দাঁত। এটা কেমন টাকা দাম? এটা 55,000 টাকা রাখা যাইব। 55,000 টাকা। হ্যাঁ এটার দাম? এগুলা 4 দাঁত, 4 দাঁতের। এই তো ময়না। এই তো এই তো হরিয়ানা দেখেন, হরিয়ানা। এইটা হরিয়ানা। ধরেন আপনি দেখেন ওদেরকে, এই দেখেন কানের লেন্থ দেখেন, এই যে দেখেন কান, দেখেন কান কত বড় কান। এটা 4 দাঁত, 4 দাঁতের ছাগল, একদম জুয়ান ছাগল। কত টাকা দাম এটা? এটার দাম রাখা যাইব হইল গিয়া ভাই 52,000 টাকা। 52,000 টাকা, 52,000 টাকা। আচ্ছা এই যে এটার দাম কত টাকা? এটা রাখা যাইব 65,000 টাকা। 65,000 হ্যাঁ এটা 65, এটা 6 দাঁতের। ছাগল এভাবে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ আসলে এইভাবে না দেখলে বোঝে না, কোয়ালিটিটাও বোঝা যায় না, বোঝা যায় না, সাইজটাও কিন্তু সাইজটাও বোঝা যায় না। বুঝতে পারছেন? এই যে একটা ছাগল আছে ফুল প্রেগনেন্ট, হরিয়ানা ফুল প্রেগনেন্ট। পেট একদম বড় হয়ে গেছে। হ্যাঁ এটা ফুল প্রেগনেন্ট। এই দেখেন পেটের সাইজ, এই যে বাচ্চা নরে, এই যে বাচ্চা নরে হরিয়ানা। এটা কয় দাঁতের? এটাও ভাই 6 দাঁতের, এটা 6 দাঁতের। 6 দাঁতের। এটার দাম কেমন যাচ্ছে? এইটা ভাই চাইতাছি এটা 60,000 টাকা বিক্রি হইব। 60,000 টাকা। 60,000 টাকা, 60,000 টাকা। আজকের কালেকশনে কিন্তু আপনার যে পাঠাগুলো এগুলো কিন্তু বিশাল বিশাল। হ্যাঁ না পাঠাগুলা খুব ভালো পাঠা। তারপরেও ভাই গাড়িতে দুইটা হরিয়ানা বড় বড় বিগ সাইজ 43 ইঞ্চি করে পাঠা ছিল ওইগুলা। মানে মানুষ তো বলে 43 ইঞ্চি, অরিজিনাল 43 ছিল। 1 ইঞ্চি কম আমার কাছ থেকে 15,000 টাকা কম করে পাইবেন। ধরেন 43 বলে বিক্রি করছি, যত টাকায় বিক্রি করছি 1 ইঞ্চি কম হিসাবে দেখাইছেন, 15,000 টাকা করে কাট যাইব। প্রতি ইঞ্চিতে 15,000 করে। প্রতি ইঞ্চিতে 15,000 করে কাট যাবে যদি কম হয়। অনেকে 43 বলে, হ্যাঁ পরে গিয়ে দেখা যায় 41 হয়। ওই বিজনেসটা আমরা করি না, 42। ওই বিজনেসটা আমরা করিই না। আচ্ছা আচ্ছা এই যে এই পাশে আরো কিছু আছে। হ্যাঁ হ্যাঁ এই তো আসতেছে ছাগল, বাহারি কালেকশন। হ্যাঁ এই যে বাহারি কালেকশন। মানে আজকে এবার তোতাটা বেশি, তোতা বিটল হরিয়ানাটা বেশি, অন্য কোনো মাল নেই। এটা হ্যাঁ এগুলোও মেওয়াতি তোতা, মেওয়াতি তুতা। এগুলোও মেওয়াতি তোতা। মেওয়াতি তুতাকে অনেকে অরিজিনাল বলে বিক্রি করে। হ্যাঁ ভাই কত রঙের ব্যবসায়িক আছে ভাই, কত রঙের ব্যবসায়িক, মানুষ তো চিনেই না কোনটা কোয়ালিটি আর কোনটা কোয়ালিটি না। আচ্ছা এটা কয় দাঁতের? এটা ভাই এগুলো 6 দাঁত করে। 6 দাঁত করে দুটো। হ্যাঁ জোড়া কত টাকা লাগবে? জোড়া নিলে আপনি মানে ফিক্সড প্রাইস 90,000 টাকা। ফিক্স 90? ফিক্সড 90। কম মনে হইতেছে কারণ মেওয়াতি তোতা মেওয়াতি তুতার কারণে কোয়ালিটির উপরে ভাই দাম। তুতার দামটা বেশি হয়। হ্যাঁ পিওর তোতার দামটা একটু বেশি। কম বলতে অন্যান্য যে ছাগল বলছেন হ্যাঁ তার এই যে একটু কম। এই যে একটা তোতা, এটাও বাচ্চা পায়, এইটার দাম বেশি। এটা 75,000 টাকা, এটা 75,000 টাকা। এইভাবে ধরেন 75। এটা 75,000 টাকা। হাই হাই এটা কয় দাঁতের? এটা 6 দাঁতের। 6 দাঁতের। হ্যাঁ এটা 75,000 টাকা। মানে ওজনটা কেমন আছে? এটা আনুমানিক ওজন আছে আপনার 45 কিলো 55 কিলো। দেখি প্রেগন্যান্ট। এটা প্রেগনেন্ট আছে, এটা প্রেগন্যান্ট। এটা প্রেগনেন্ট আছে। আচ্ছা বাহ দারুণ। জানতে আর কিছু আছে নাকি কালেকশন? এই যে আরেকটা হরিয়ানা আছে, এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগন্যান্ট না? এটা ফুল প্রেগনেন্ট, এটা কত? ফুল প্রেগনেন্ট। এটার দাম দিতেছি ভাই 62,000 টাকা। 62,000 টাকা। হ্যাঁ
আচ্ছা শান্ত ভাই, আপনি কিন্তু আমাদের গত ভিডিওতে বলেছিলেন যে আসলে ইন্ডিয়াতে ছাগলের এত টাকা দাম না। না, এত দাম তো নাই ভাই। আমরা কষ্ট দিতে দিতে ধরেন, যেমন এবার একটা বিটল ধারি মারা গেল, দুইটা হাই পাঠা মারা গেল, ওই কষ্টগুলা কোথায় যাইব? এদের মধ্যেই তো কষ্টগুলা ঢুকা যায়। চারটা মারা গেছে মাল, গাড়িতে মাল মারা গেছে। আবার রাজস্থান থেকে যখন কলকাতা মাল আনছি, ওই জায়গায় 3-4টা মাল মারা গেছে। মাল তো আসে ভাই কাট্টু গাড়িতে, আমাদের নিজস্ব কোনো পরিবহন নাই তো ওই দেশে। কাট্টু গাড়িতে মাল আসে কলকাতা, মানে যেই জায়গায় আমরা মাল ঢুকামো, আমাদের নিজস্ব গাড়ি হলো 10 পিস, ওরা মাল ঢুকাই দেয় 15 পিস 16 পিস, তো মাল তো মারা যাইবি, চাপাচাপির কারণে মাল মারা গেছে। এই লোকে মূল কথা। এটার কানটা কি বেশি বড়? হ্যাঁ হ্যাঁ, এইটার কাণ্ড বড়। এটাও একটা পাঠা, এটা একটা পাঠা। এটা একটা পাঠা না? হ্যাঁ, এটা একটা পাঠা। দেখেন এটা তো বুঝা যাচ্ছে না, এমনি দেন। হ্যাঁ, এই দেখেন সাইজ। এটা কেমন টাকা দাম চাচ্ছেন? এটার দাম যাচ্ছে ভাই 75,000 টাকা। 75। এটা উচ্চতা কতটুকু আছে? এটার উচ্চতা কত আছে? 36 ইঞ্চি। 36 ইঞ্চি। এটা নিচু। হ্যাঁ, এটা 36 ইঞ্চি পাঠা মাত্র। দাঁত করে নাই রে ভাই, দাঁত করে নাই। এটা অনেক বড় হইব। এগুলাই হাই পাঠা হইব। বাংলাদেশে বলে না হাই পাঠা, এগুলো হাই পাঠা। আর আজকাল ছাগলগুলা একদম কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা শান্ত ভাই, আছে কোনো শিরোই গুজরি নাই আমার কাছে। শান্ত ভাই, দর্শকদেরকে কিন্তু আমরা দাম দেখাইলাম, কোয়ালিটি দেখাইলাম, সবকিছু দেখাইলাম। এখন আপনার কিছু বলার আছে কিনা? যে ভাই, আমার কথা হইলো কি জানেন, যে প্রতারিত না হইয়া দেইখা শুইনা বুঝা কাজটা করাটা আমার মনে হয় ভালো হইব। কেননা এত টাকা দিয়ে, আর প্রবাসী ভাইদেরকে বলি যে ভাই অনেক কষ্ট করে টাকা অর্জন করেন, যে ভাই বুঝা শুইনা আপনার গার্জিয়ান পাঠায় একটা ছাগল নিলেন, কেউ একটা ছাগল বললো, মিষ্টি মিষ্টি কথা বলে ছাগলটা দিয়ে দিলেও ওই কাছে যায়েন না। আপনার গার্জিয়ান আছে, গার্জিয়ান পাঠাইবেন, তাহলে পাশের কোনো লোক পাঠাইবেন। এটাই আমার প্রবাসীর কাছে বলা। ওরই এক ভিডিওর মধ্যে উল্লেখ করা আছে যে এই শান্তই সেই শান্ত, যে মানুষের টাকা আত্মসাৎ করছে। ভাই জানি না আমি কার আত্মসাৎ করছি। আমার সম্বন্ধে মানে আমার বাংলাদেশের মানুষ কতটুকু চিনে আমি জানি না। আমার মোটামুটি ভালো ইন্ডিয়ান লোকেরা চিনে। আপনারা ইচ্ছা করে যাচাই বাছাই করতে পারেন ইন্ডিয়ান ভালো ভালো লোক যারা ছাগলের বিজনেসের সাথে জড়িত। যে আমার তো এইভাবে কেউ চিনে না। আমার ওই দেশে এক নামে সবাই চিনে মোটা ভাই, কারণ আমি একটু স্বাস্থ্য বেশি, তো এই জন্য মোটা ভাই বললে। আর আমার নাম শান্ত, ওরা উচ্চারণে আনতে পারে না। শান্ত নামটা উচ্চারণে আনতে পারে না। মোটা ভাই বললে সবাই আমার চিনে যে মোটা ভাই, বাংলাদেশে এক আদমি মোটা ভাই। এটা বললে মোটা ভাই বললেই চিনে। ভাই ভুলে কেউ এইসব কমেন্ট করবেন না। এই নোংরা কমেন্টগুলা, আমি হাত জোর করে বলি, এই নোংরা কমেন্টগুলা করবেন না। ইচ্ছা হলে ছাগল কিনবেন না কিনবেন, নোংরা কমেন্টগুলো করবেন না। আর দ্বিতীয় কথা ভাই, আমি বাচ্চার বিজনেস করি না। আমার কেউ বাচ্চার জন্য ফোন দিবেন না, আমি বাচ্চার বিজনেস করি না। ঠিক আছে ভাই? শান্ত ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। কেমন? ঠিক আছে ভাই, আবার আসবেন আপনারা। আসসালামু আলাইকুম।